সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ হলো আমাদের বাড়ি, গ্রামের বাড়ির যে এই গাছগুলো, অনেকগুলো গাছ, ছোট বড় অনেকগুলো গাছ, মাঝারি গাছ আছে, মোটা গাছ আছে অনেকগুলো। তবে বেশিরভাগ গাছই আপনার কাঁঠাল গাছ, আম গাছ। তো এই সবগুলো গাছ বিক্রি করার জন্য যোগাযোগ করা হয়েছে। তো যেই সব লোকদেরকে দেখানো হয়েছে, তারা সমস্ত গাছগুলো আপনারা দেখেন, সমস্ত গাছগুলো তারা 3,000 থেকে 3,500 টাকা বলে। তাদের নিজ দায়িত্বে তারা কেটে নেবে, তারা 3 থেকে 3,500 টাকা বলে। তো লাস্ট পর্যন্ত কখনো গাছ কাটা হয় নাই, গাছ কাটি না, কীভাবে গাছ কাটা জানি না। তো ইউটিউব থেকে দেখে দেখে প্রাথমিক একটা ধারণা নিলাম। তো এই যে আপনারা হ্যান্ড করার দেখছেন, এই যে মেশিন, এই মেশিন একজনের কাছ থেকে সংগ্রহ করা হলো। আর এখন নিজেই সাহস করে আজকে নামলাম গাছ কাটার জন্য। তাই আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন গাছের উপর বসে আছে একটা মোটামুটি একটা মাঝারি সাইজের আম গাছ, এটাকে কাটলাম। তারপর অন্যান্য যে আরও কয়েকটা গাছ আছে এগুলো কাটলাম। বাদবাকি গাছগুলো ইনশাল্লাহ আজকে সারাদিনের মধ্যে কেটে শেষ করব। নিজের সাহস আর একটু চেষ্টা থাকলে অনেক কিছুই সম্ভব। গাছ সম্ভবত আনুমানিক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 আর ওই দিন কাটলাম 21টা গাছ, মানে মোটা এবং চিকন মিলে মোট 21টা গাছ 3,500 টাকা বলে। সম্ভব বলেন, মেনে নেওয়া যায়? এটার হে ইয়া করতে পারে, হ্যাঁ, এটার আপনি ডাইরেক্ট ফালাই দেন। ডাইরেক্ট ফেলে দাও। আল্লাহ হাফেজ। কোনটা লাগছে? গাছের আগা ঢুকতে পারছে না, গাছের আগা ঢুকতে পারছে। মারিয়াস ফিরে বাদ রাখিস না কিন্তু। Hi viewers, like, comment, share. কামাল দিয়ে দেখাই তো, ঠিক আছে? বলো বলো বলো। লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার ভালো আরে আমার যায় না। কাজের সময় কথা বলতে রাখো। হাই ভিউয়ার্স, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ভিডিওটা যদি সাবস্ক্রাইব